এখানে এখানে রাঁধুনি মশাই আমরা জাস্ট আলু দিব, মানে একটু ডলাদি করতে হবে না, আর পশম ডি রয়ে যাবে, বুঝছো? এক হাত করে একটু মাখবো। সেগুলো কি তোমরা তো অনেকদিন বলে হাঁস খাইতে পারো না, আজকে আমি নিয়ে আসলাম। আজকে আমরা একটা হাঁস পার্টি করব। এটা হবে না। এখানে আর কি আছে? রাঁধুনি মশলা। এখানে রাঁধুনি মশাই আমরা জাস্ট আলু দিব, মানে তারপর এখানে কি এটা কি খিরা, এগুলো শসা, শসা, আদা, রসুন, পেঁয়াজ, তারপর মানে যাবতীয় যা লাগে তা আমরা রেডি করে রাখছি। ওকে, এই হাঁসটাকে আমরা এখন প্রসেসিং এ যাব। প্রসেসিং করব কিভাবে এটা আপনাদের দেখাবো। হাঁসটা এই প্রথম আমরা হাঁস পাটি দিচ্ছি। আমি কখনো এই কাজ তুমি জীবন হাঁস খাওয়ানোর লজ্জা শরম কিছু নাই? হাঁস খাইছি কিন্তু কাজ তো করি না। কাজ মাম্মি ডেডি মাম্মি ড্যাডি বলতে পারো, আবার না মাম্মি ড্যাডি না, এখন শিখতে হবে না, আমাদের একটু ডলাদি করতে হবে না, আর পশম ডি রয়ে যাবে, বুঝছো? ও রবিনের কাজ তো সুন্দর হইতেছে। এগুলো এগুলো লোক তো বড়গুলো হয় না? এক হাত করে খুব সুন্দর করে বসে বসে আলু শুনতে তুমি যেহেতু পুরুষ মানুষ, তাহলে তুমি খুঁজতে হবে কিভাবে সংক্ষেপে করা যায়। কেমন করে আলু যদি তুমি মহিলা মতো বসে বসে শোনো, তাহলে তার 10 মিনিট সময় দেবে। তুই পুরুষ, তাহলে তুমি কি তুমি সংক্ষেপ খুঁজে দেবে। সংক্ষেপ খুঁজে এগুলো ধরে বাড়ি ধরে ভিজা ডলা আলু হয়ে গেল ছোলা। ওরে ফিক্স তো ভালো। সব এভাবে করতে হবে, সব বেডি মানুষ তো। আর আগে 2 সেকেন্ড আলু চাই। এটা হচ্ছে হলুদ, একটু মাখবো হবে। পেঁয়াজ, আদা রসুন একসাথে। অনেক কষ্ট আগে দেন, কারণ ও খেয়ে রেডি করে। খাওয়াটা কিরকম হলো? অবশ্যই অনেক ভালো হয়েছে। অনেক ভালো হয়েছে নাকি? ফার্ম মারার জন্য বলো। শিমুল ভাই তো খাইতেই আছেন, কোনো ইয়েই নেই। না, খাবারটা খুব খুব মজা হয়েছে। হ্যাঁ